হ্যালো বন্ধুরা, আজকে আমরা শুনব মহাবিশ্ব ব্রহ্মাণ্ডের কিছু গ্রহের আওয়াজ। যদি আপনি এটা ভেবে থাকেন মহাবিশ্বে কোনো আওয়াজ বলতে কিছুই নেই, তো বন্ধুরা এমনটা একদমই নয়। মহাবিশ্বের ব্রহ্মাণ্ডেও আওয়াজ হয়। ইলেকট্রিক ম্যাগনেটিক বেলস এর থেকে হয়ে থাকে, যা এমনি এই শব্দগুলো শোনা আমাদের জন্য অসম্ভব। কিন্তু বিভিন্ন সরঞ্জাম দিয়ে মহাবিশ্বের আওয়াজ ও শব্দ ইলেকট্রিক ম্যাগনেটিক বেলস থেকে কেমিক্যাল বেলসে কনভার্ট করে যেতে পারে, আর তাতে আমরা মহাবিশ্বের গ্রহের আওয়াজ শুনতে পারবো। এই আওয়াজগুলোকে বিভিন্ন সরঞ্জাম দ্বারা ও চৌম্বকীয় ক্ষেত্র থেকে নেওয়া হয়ে থাকে, আর তা ধ্বনি ও শব্দরূপে কনভার্ট করা হয়। তো চলুন আজ আমরা বিশ্ব ব্রহ্মাণ্ডের কিছু গ্রহের আওয়াজ ও শব্দ শুনি। আর যদি হেডফোন সাথে থাকে তা ব্যবহার করতে পারেন, তাতে আওয়াজ ও শব্দগুলো স্পষ্ট শোনা যাবে। তো চলুন আওয়াজগুলো শোনা যাক। মার্কিউরি, যাকে বুধ গ্রহ বলে থাকি। ভিনাস, মানে শুক্র গ্রহ। আমাদের পৃথিবীর আওয়াজ। মার্স, মঙ্গল গ্রহের আওয়াজ। জুপিটার, বৃহস্পতি গ্রহের আওয়াজ। স্যাটার্ন, শনি গ্রহের আওয়াজ। ইউরেনাস গ্রহের আওয়াজ। নেপচুন গ্রহের আওয়াজ। প্লুটো এর আওয়াজ।
সূর্যের আওয়াজ। আমাদের চাঁদের ও মন গ্রহের আওয়াজ। বিশ্ব ব্রহ্মাণ্ডের আওয়াজ। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা জানাতে অবশ্যই কমেন্ট করুন। ভালো লাগলে একটি লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর আপনি যদি এমনই রহস্য, রোমাঞ্চ, আনকমন আর ইন্টারেস্টিং ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে আমাদের অদ্ভুত পৃথিবী চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে আগামী কোনো নতুন এপিসোডে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।